আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে লুটিনো ও অ্যালবিনো বাজরিগার পাখি চিনবেন এবং কিভাবে এর বয়স নির্ধারণ করবেন এবং কত মাস বয়সে ডিম দিয়ে থাকে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এরকমের পাখির সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আলোচনা করব লুটিনো পাখি চেনার উপায়। বন্ধুরা, লুটিনো পাখির চোখ হবে লাল এবং গায়ের রং হবে হলুদ এবং নাকের রং হবে উজ্জ্বল বাদামি এবং এর পায়ের রং হবে গোলাপি। বন্ধুরা, এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে যদি একটি বৈশিষ্ট্য অনুপস্থিত থাকে তাহলে সেটা লুটিনো পাখি হবে না। বন্ধুরা, কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যারা সাধারণ বাজরিগার পাখির গায়ের রং হলুদ হওয়ায় তাদেরকে লুটিনো পাখি বলে বেশি দামে বিক্রি করে থাকে। তাই বন্ধুরা, আপনি যখন পাখি কিনতে যাবেন তখন উপরের বৈশিষ্ট্যগুলো অবশ্যই ফলো করবেন। বন্ধুরা, অ্যালবিনো পাখি চেনার উপায়। বন্ধুরা, লুটিনো ও অ্যালবিনো পাখি খুব সহজেই আলাদা করা যায়, কারণ অ্যালবিনো পাখির গায়ের রং সাদা হয়ে থাকে এবং এদের চোখও লাল হয়ে থাকে। বন্ধুরা, অ্যালবিনো ও লুটিনো পাখির মতো হলুদ এবং সাদা কালারের বাজরিগার পাখি রয়েছে, কিন্তু তাদের চোখ কালো হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে দেওয়া পাখিটির দিকে লক্ষ্য করেন, এর চোখ কিন্তু কালো কালারের। বন্ধুরা, এটা কিন্তু অ্যালবিনো বা লুটিনো বাজরিগার পাখি না। তাই যখন লুটিনো বা অ্যালবিনো পাখি কিনবেন তখন এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, লুটিনো ও অ্যালবিনো পাখির বয়স নির্ধারণ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকমের পাখির সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, লুটিনো ও অ্যালবিনো পাখির বয়স নির্ধারণ। বন্ধুরা, সাধারণ বাজরিগার পাখির বয়স তাদের শরীরে ডোরাকাটা দাগ দেখে খুব সহজেই বয়স নির্ধারণ করা যায়, কিন্তু অ্যালবিনো ও লুটিনো পাখির বয়স নির্ধারণ করা যা একটু কঠিন, কারণ তাদের শরীরে কোনো প্রকার ডোরাকাটা দাগ থাকে না। বন্ধুরা, অ্যাডাল্ট লুটিনো বা অ্যালবিনো পাখি চেনার জন্য পাখির চোখের দিকে লক্ষ্য রাখতে হবে। পাখির চোখ যদি স্পষ্টভাবে লাল হয়ে থাকে, চোখের পাশে যদি হালকা রিংয়ের মতো বের হয় তাহলে সেটা অ্যাডাল্ট বাজরিগার পাখি। আর যদি চোখের রং হালকা লাল হয় তাহলে সেটা অ্যাডাল্ট বা সেমি অ্যাডাল্ট বাজরিগার পাখি। বন্ধুরা, লুটিনো বা অ্যালবিনো পাখি কত মাস বয়সে ডিম দিয়ে থাকে? বন্ধুরা, লুটিনো বাজরিগার পাখি থেকে ভালোভাবে ডিম বাচ্চা করানোর জন্য এদেরকে 7 মাস বয়সে জোড়া দিবেন এবং 8 মাস বয়সে ডিম দিবে। বন্ধুরা, এছাড়াও লুটিনো বা অ্যালবিনো পাখি দিয়ে 5 মাস বয়সেও ডিম বাচ্চা করানো যায়, কিন্তু তাতে বেশি ভালো ফল পাওয়া যায় না। অর্থাৎ অল্প বয়সে পাখি দিয়ে যদি ডিম বাচ্চা করান তাহলে অনেক সময় দেখা যায় পাখির ডিম নষ্ট হয়ে যায় এবং ডিম সবগুলো ফুটে না। তাছাড়া অল্প বয়সে পাখিকে দিয়ে ডিম বাচ্চা করলে পাখির পেটে ডিম আটকে পাখি মারাও যেতে পারে। তাই বন্ধুরা, পাখিকে দিয়ে ভালোভাবে ডিম বাচ্চা করানোর জন্য অবশ্যই 6 মাসের উপরে পাখিকে ব্রিডিং করাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী পাখির সকল তথ্য আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।